এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাওয়ার সাপ্লাইটার এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে দেখেন এই যে জুম করে দেখাচ্ছি এটা এই যে এটা কিন্তু পুড়ে গেছে এই যে এটা আমি দেখাচ্ছি এটা কিন্তু পুড়ে গেছে এখান থেকে জাস্ট এটা চেঞ্জ করে দিলেই কিন্তু এটা সম্পূর্ণ হয়ে যাবে আমি এটা চেক করেছি যে হচ্ছে আসলে কোনটা প্রবলেম আমি এটাই নষ্ট পেয়েছি এখানে যে কারণে হচ্ছে যে এটার কথাই আমি আপনাদেরকে বললাম আমি চেক করেছি এবং আমাদের এই পাশে যেই পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন এই যে আর একটা পাওয়ার সাপ্লাই এটা টোটালটাই নষ্ট এটা হয়তো বা এই যে তারটার কেবল টেবল কাটা আছে এবং এখান থেকে আমি ওইটা খুলে এই যে দেখেন এই যে এটা আমি আপনাদেরকে দেখাই এই যে এইটা খুলে আমি হচ্ছে যে এইটাতে হচ্ছে যে লাগাবো এটাতে লাগাই আমি হচ্ছে যে এটাকে পাওয়ার সাপ্লাইটাকে চেক করবো যে পাওয়ার সাপ্লাইটা সচল আছে কিনা তো চলুন দেখা যায় এবং আমি আপনাদেরকে বলবো যে হচ্ছে ছোটোখাটো এই প্রবলেমের জন্য পাওয়ার সাপ্লাই চেঞ্জ যদি হয় চেঞ্জ করবেন আর যদি হচ্ছে যে